তো হ্যালো বন্ধুরা, দিশাইন অভিযানের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি শিয়ালদাতে, আর এখান থেকে কিন্তু আজকে আমাদের জার্নি শুরু হবে। আজকে কিন্তু আমরা ট্রাভেল করছি এসি লোকাল ট্রেনে, অর্থাৎ পশ্চিমবঙ্গের পূর্ব রেলের প্রথম এসি লোকাল ট্রেনে কিন্তু আজকে আমরা ট্রাভেল করব শিয়ালদা থেকে নৈহাটি পর্যন্ত। আর শিয়ালদা থেকে নৈহাটি পর্যন্ত ভাড়া কিন্তু মাত্র 90 টাকা, আর রানাঘাট পর্যন্ত ভাড়া কিন্তু 120 টাকা। সো এখনো ট্রেন দেয়নি, 6:50-এর ট্রেন। সো আমরা ওয়েট করছি, দেখা যাক ট্রেন কত নম্বর প্ল্যাটফর্মে দেবে। সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, দারুণ ইন্টারেস্টিং হবে। সো আমাদের ট্রেন কিন্তু দিয়ে দিয়েছে প্ল্যাটফর্ম নাম্বার 1, আর আমরা কিন্তু এখন সেদিকেই যাচ্ছি। সো দেরি না করে চলো গিয়ে দেখাচ্ছি তোমাদের ট্রেনের ভেতরটা বা ট্রেনের ইন্টেরিয়রটা কেমন হচ্ছে। তো চলো যাওয়া যাক। তো এই কিন্তু আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি, আর এই 1 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু দেবে আমাদের আজকের এসি লোকাল ট্রেন। তো এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি আমাদের এসি লোকাল ট্রেনের একদম সামনে। এখনো দরজা খোলেনি, প্ল্যাটফর্ম দিয়ে দিয়েছে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু এটা ছাড়বে, তো এখনই হয়তো দরজা খুলবে। তো চলো ভেতরে গিয়ে কথা হবে। তো এই ট্রেনটাই কিন্তু একটা বগি থেকে অন্য বগিরও কিন্তু সংযোগ করা হয়েছে, যাতে আপনি একটা বগিতে উঠলে পরবর্তী বগিতে যেতে পারবেন এবং তারপরের বগিতে যেতে পারবেন, একদম ডাইরেক্ট কানেক্ট করা মেট্রোর মতন। আর এটাতে কিন্তু সুরক্ষার জন্য সিসিটিভি ক্যামেরা রয়েছে এবং তার সাথে কিন্তু পুলিশও থাকবে আশা করা যায়। তো দারুণ কিন্তু একটা ফিলিংস, আর দারুণ কিন্তু একটা প্রাউড মুভমেন্ট আমাদের জন্য যে আমাদের ইস্টার্ন রেলওয়েতে প্রথম এই ট্রেনটা চালু হচ্ছে। আর আমি ফার্স্ট ডে 11 তারিখ আজকে চলবে, শুরু হবে চালা। তো আজকে আমি ফার্স্ট জার্নি করবো। ট্রেনের সিকিউরিটি কিন্তু পুরো একেবারে টপ লেভেলে রয়েছে। চেক করবে, টিকিট চেক করবে, এবং তার সাথে কিন্তু পুলিশও আছে। তো সিকিউরিটি নিয়ে এই ট্রেনের সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ করা হয়নি। তো এখন জাস্ট অপেক্ষা কখন ট্রেনটা ছাড়বে তার জন্য। कृपया ट्रेन में चलते और उतरते समय वरिष्ठ नागरिकों, महिलाओं पूर्वी रेलवे की ओर से हम आपको इस विशेष यात्रा का हिस्सा बनने के लिए। তো এক্সাক্ট 6:50-এ কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে শিয়ালদা থেকে, আর উদ্দেশ্য কিন্তু রানাঘাট জংশন অবধি যাওয়ার। যদিও বা আমি রানাঘাট অবধি কমপ্লিট করবো না, নৈহাটিতে নেমে যাব, বাট সেই ততক্ষণ পর্যন্ত এই জার্নিটা আপনারা উপভোগ করুন। রানাঘাট জংশন পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন বিধাননগর রোড। ডেস্টিনেশন রানাঘাট জংশন, বিধাননগর রোড। এই মুহূর্তে কিন্তু আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে বিধাননগর স্টেশনে, কিন্তু আফসোসের বিষয় ট্রেনে কিন্তু কেউ সেরকম ভাবে ওঠে না। যা ভিড় আছে সব কিন্তু শিয়ালদা থেকেই আছে। দমদম থেকে কত লোক উঠবে জানা নেই, লোকজন বাইরে থেকে দেখছে, যেন মনে হচ্ছে কি একটা বিশাল কিছু, একটা এক্সাইটমেন্ট।
একটা বিশাল প্রিমিয়াম একটা ব্যাপার লাগছে, সিরিয়াসলি দারুণ। দরজার কাছে না দাঁড়ানোর জন্য অনুমতি করছি। Namnak Junction, station. এই ট্রেনের পুরো ফিলটা কিন্তু মেট্রোর মতো, মেট্রোতে যেরকম হয় পুরো সেম, মানে কিন্তু একটু ইউনিক, একটু আলাদা। মেট্রোতে যেমন একটা নির্দিষ্ট রুটে চলাচল করে, মেট্রোর সাথে এটা শুধু ডিফারেন্স হলো যে মানে এটা ট্রেনের মতন, মেট্রোর মতন, বাট এটা খুব অন্যরকম। দারুণ একটা ফিলিংস, এতে দারুণ একটা এক্সাইটমেন্ট রয়েছে এতে, সত্যি দারুণ। Relax and enjoy your journey. সো এর যে রিয়েল ফিলিংসটা, যেটা অলমোস্ট এখন ট্রেন কিন্তু বেলগোরিয়া ক্রস করলো, এটা বেলগোরিয়া হল্ট দেয় না। সো এখানে কিন্তু আমরা একটা কম্পার্টমেন্ট থেকে আরেকটা কম্পার্টমেন্টে অনায়াসে যেতে পারি, কারণ সেই সংযোগটা করা রয়েছে। আর এটা কিন্তু একটা দারুণ ব্যবস্থা। আগরপাড়া মেবি দাঁড়াবে না, দাঁড়াবে মেবি খুব সম্ভবত সোদপুরে। সো ওদের সঙ্গে আবার সোদপুরে কথা হবে, যেহেতু রাত্রের বেলার সময়, তো রাত্রের সময়তে কি হয়, বাইরের ভিউসটা কম পাওয়া যায়। আমি এই ট্রেনটা আজকে ফার্স্ট ট্রাভেল করলাম, আমি একদিন এই ট্রেনে রানাঘাট থেকেও ট্রাভেল করবো দিনের বেলা, ফার্স্ট যেটা রানাঘাট থেকে ছাড়ে, দেখাবো সেটা সে কেমন লাগে রানাঘাট থেকে একদম শিয়ালদা পর্যন্ত। তো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো এই মুহূর্তে কিন্তু আমরা সোদপুর স্টেশনে এসে পৌঁছালাম। দমদমের পরে কিন্তু এটা একমাত্র সোদপুরে এসে থামে, অর্থাৎ গ্যালোপিনের মতো করে। তো দেখা যাক এর পরে কোন স্টপেজে দাঁড়ায়। আমি নিজেও এখনো জানি না যে এই ট্রেনের যে স্টপ গুলো সেগুলো কোনটা কোনটা। তো চলো তোমাদের সাথে চলতে চলতে আমিও জেনে নেব। তো এই মুহূর্তে কিন্তু আমরা খড়দা স্টেশন ক্রস করলাম। খড়দা স্টেশনের পরবর্তী স্টেশন কিন্তু আমাদের পড়বে ব্যারাকপুর, আর এই ট্রেনটি কিন্তু ব্যারাকপুরে গিয়ে দাঁড়াবে। চলো ব্যারাকপুরে গিয়ে আবার কথা হবে। তো এই মুহূর্তে কিন্তু আমরা ব্যারাকপুর স্টেশনে এসে পৌঁছেছি। আর ব্যারাকপুর স্টেশন কিন্তু ইতিহাসের পাতায় অত্যন্ত ফেমাস একটা জায়গা, কারণ মঙ্গল পান্ডেকে কিন্তু এই ব্যারাকপুর সাউন্ডে ফাঁসি দেওয়া হয়েছিল। সেই হিসাবে কিন্তু এই জায়গাটাও অত্যন্ত ঐতিহাসিক স্থান। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সিকিউরিটি অত্যন্ত পরিমাণে টাইট। টিকিট কাটেনি এসি লোকালের, আর ফালতু হয়ে গেছে, ফালতু কেস খেয়ে গেছে। জানা নেই এখন কি হবে, ফাইন তো নেবেই ডেফিনেটলি। সো যারা যারা এখানে আসবেন অবভিয়াসলি লিগ্যাল টিকিট কেটে তারপরে এই ট্রেনে উঠবেন, নাহলে কিন্তু প্রচন্ড প্রবলেমে পড়বেন। এখানকার না চাই না, এখানকার হলে কাটতাম। সো এই মুহূর্তে কিন্তু আমরা নৈহাটি এসে পৌঁছে গেছি। আমাদের ট্রেন কিন্তু নৈহাটি জংশন ঢুকছে, আর আমরা এখন নামবো। নেমে কিন্তু আমরা আবার আমাদের এই ব্লগটা শেষ করবো। সো চলো নামা যাক।
সো এই ছিল আজকের ভিডিও। আই হোপ আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগুক কিংবা খারাপ লাগুক নিজের মন্তব্য কিন্তু অবশ্যই করবেন। সো দেখা হবে পরবর্তী কোনো গল্পে, পরবর্তী কোনো অভিযানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই পরবর্তী অভিযানের জন্য প্রস্তুত থাকবেন। টাটা। দাঁড়িয়ে থাকতে হবে না, দেখো।